আপনারা কি কম খরচে চুলা কিনতে চান? এই যে আমাদের আরএফএল গ্যাস স্টোভ আছে, বেবি ব্লু গ্রে কালার, আর এটার সাথে আপনি পেয়ে যাবেন বেবি স্ট্যান্ড পেয়ে যাবেন ছোটো পাতলার জন্য। ও আমাদের এর সাথে প্লেট থাকে ময়লার প্রয়োজনে আমি এটা সম্পূর্ণ যাচ্ছি ও আপনাদের সম্পূর্ণ বুঝাচ্ছি। তো এটা আপনারা দিয়ে নেবেন, এটা সম্পূর্ণ ভালো একটা স্ট্যান্ড, রিংস স্ট্যান্ড দিবেন। আর এটাকে দেয় ছোটো বেবি পাতলার জন্য, ছোটো পাতলে বসার জন্য, চা গরম করার জন্য। তো আপনি এটা দিয়ে নিতে পারেন যে কোনো সময়। তো এই যে এটা দেখতেছেন প্রত্যেকটা। তো চুলা কীভাবে কমপ্লিট করবো অবশ্যই দেখলেন। আর আমার যদি চুলা কারো লাগে অবশ্যই বলতে পারেন, আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে। ও কমপ্লিট করার সময় ভুলে গেছে।